গুড আফটারনুন, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো সবাই জানেন যে আমার ঘরের ওয়াশিং মেশিন তো মোটামুটি ১.৫ মাস ২ মাস ধরে খারাপই ছিল। কারণ আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ঘরে মানে ওয়াশিং মেশিন থেকে কী করে আর কি জল ফল পুরো একদম বন্যার মতো হয়ে গেছিলো। তো যথারীতি এতদিন আশিস এতবার কল করেছে, মানে কল করে প্রায় ১ মাস তো মোটামুটি কল করেই গেছিলো তাদের। তো কোনো রেসপন্স পাইনি। তো আজকে তাদের টাইম হয়েছে আর কি আসার, সারাতে। তো এই যে রুম হিটারগুলোও খারাপ হয়ে গেছিলো, তারপরে দেয়ালগুলো কিরম ড্যাম টাইপের ধরে গেছিলো, এই ক্লিপ এগুলো সমস্ত চেঞ্জ করবে। ওয়াশিং মেশিনটাও দেখে নিচ্ছে কী করবে আর কি। প্লাস এই ঘরে আমার 2টো বেডরুমেরই আর কি, এই 2টো বেডরুমের রুম হিটারই আর কি খারাপ ছিল আমার। শুধুমাত্র আমার ডাইনিংয়ের যে আর কি এটা আছে রুম হিটারটা, ওটাই খালি ঠিক ছিল। তো এই যে ওয়াশিং মেশিন দেখছে এখন। এবার এটার থেকে আর কি ওয়াশিং মেশিনের ভেতরে অনেক জল আছে, মানে যেটা যখন আর কি খারাপ অবস্থায় আর কি ছিল, তো সেখানে অনেক জল জমেছিল। তো আগে জলগুলোকে আগে ওই পাইপের সাহায্যে, মেশিনের সাহায্যে বার করে নিচ্ছে। তো তারপরে আর কি দেখবে কোথায় কি আর কি প্রবলেমটা হয়েছে। নাহলে তো আমার তো মানে এই ১-১.৫ মাসে হাত দিয়ে আর কি জামা কাপড় ধুতে এই ঠান্ডাতে, মানে তার জন্য আমার মনে হয় কাশি আমার আরও আর কি কমে না, মানে এত কাশি। তো দেখুক জলগুলোকে আগে ওয়াশিং মেশিন থেকে বার করে নিই। তো তারপরে আমিও মন্তুকে স্কুল থেকে নিয়ে চলেই এসেছি, কারণ একটুখানি অসুবিধা হবে, এরা এসছে আর কি। তো চলুন ওয়াশিং মেশিন কী করে সারাচ্ছে আর কি তো দেখে নিই। আর মন্তুকেও খাইয়ে দিয়েছি, তো খাইয়ে দায়ে বলেছি যে তুই এখন এখানে ফোন নিয়ে বসে থাক। তো চলুন ওখানে ওয়াশিং মেশিনটা সারাচ্ছে একবার দেখে নিই। এই যে আমার ওয়াশিং মেশিন পুরো খুব খারাপ অবস্থায় পড়ে আছে, জানি না কোথায় কি হয়েছে। আর এর ভেতরে তো অজস্র পাইপ, মানে তার হিটার গরম জলের করা সমস্ত। এখন খুলে খালে মোটামুটি আমার কাজ বাড়াবে। তো চলুন দেখে নিই এ বাইরে কী করছে। আর এটা আমাদের পুরোনোটা আছে নাকি? নতুন দুটো এখানে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিপ চেঞ্জ, ওটা সুইচটা হয়েছে। আর এখানে মেশিনটাকে কী করছে, জলটাকে বার করে নিচ্ছে আর কি। Because we already suffered a lot for the last 1 month. Yeah. না আচ্ছা, ওটা পাপাকে দিয়ে দে, পাপা তাহলে খুলে দেবে। নুন তো এখন স্কুল থেকে সেই ভাত খেলে, কিন্তু আজকে আর ওর মানে ঘুমানো যাবে না ওই ঘরে আর কি, রুম হিটার ওগুলো সব লাগাবে। তো আমি বললাম আজকে আর ঘুমাতে হবে না, সোফাতেই বস। আর এই দেখো মুন্তু পড়েছে, ওটা মুন্তুর অনেকদিন আগেই কেনা ছিল। অনেকে বলে কি, আমি বলেছিলাম যখন অনেক বেশি ঠান্ডা পড়বে তখন ওটা পরবি, খুব গরম হয় এটা আর কি পরলে, মানে বাচ্চা বড় আর কি সবাই আর কি এখানে মোটামুটি পরে। তো সোয়েটার আর কি আলাদা করে পরতে লাগে না, পুরো পা পর্যন্ত আর কি ঢাকা। এখানে এসে বস, এই আমার ওই লোকটা আসবে সারাতে গো, তো ধারে এসে বস মানা। যাক, শেষ পর্যন্ত এই ঘরে নতুন হিটার লাগছে, ওটা খারাপ হয়ে ওই ঘরেও আর কি হবে, দুটো ঘরেই দিয়ে দমকা হিটার চলবে, দমকা ইলেকট্রিক বিল আসবে, মাথা খারাপ। এই মাসে কত টাকা বিল এসছে একটা হিটার চলেই? এটার জন্য দূরের থেকে আরো প্রবলেম হচ্ছে না হিটারতে, এটা এখানে চালালে তো চট করে হয়ে যাবে, বন্ধ করে দিতে পারি। হ্যাঁ, তো ওই একটা চলে কত টাকায় বিল এসছে? 198। মানে 19,800 টাকা মতো। হ্যাঁ, 1 মাসে। দমকা যদি 3 ঘরে 3টে হিটার চলে তাহলে তো আমরা 50-60 টাকা ছাড়িয়ে যাবে। তুমি থাকো এখানে, আমি টাটা বাই বাই।